আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমাদের ভিডিও রেকর্ডিং থেকে ব্যাকগ্রাউন্ড নয়েজগুলা বাদ দিতে হয়। আমাদের অনেক সময় যখন ভিডিও করা হয় তখন আশেপাশে অনেকে কথা বলে, অনেক সময় ফ্যানের আওয়াজ আসে বা বিভিন্ন ধরনের আওয়াজ আসে। সো ওই আওয়াজগুলো অনেকটাই দূর করা যায় বিভিন্ন অ্যাপসের মাধ্যমে। সো সম্পূর্ণ আমরা আজকে দেখাবো একটা অ্যাপসের মাধ্যমে সম্পূর্ণ নয়েজ রেকর্ডিংটা প্রমাণ সহ দেখাবো আপনাদের। সো আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো আমরা ঘুরে আসছি আমাদের ইন্টারভিউর পর। আপনাদের সর্বপ্রথম প্লে স্টোরে আসতে হবে। আমি প্লে স্টোর খুঁজে নিচ্ছি, আমার এখানে অ্যাপসের অভাব নাই। ওকে, প্লে স্টোরে আসতে হবে। আসার পর সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে লিখবেন ওয়েব অডিও এডিটর। ঠিক আছে, এই যে আমার এখানে ফার্স্টে যে নামটা আছে ওইটা। ওকে, ওয়েব অডিও এডিটর, এটা দিলে সরাসরি চলে আসবে। ঠিক আছে, আপনি অন্যান্য এখানে বহুত আছে, এগুলো খোঁজার কোনো প্রয়োজন নেই, এগুলো দিয়েও কাজ করতে পারবেন। এগুলো দিয়ে আমি আর শিখাচ্ছি না, তো আমরা যেটা দেখাচ্ছি ওইটাই। তো এটা দেওয়ার পর এটা ইনস্টল করে নেবে। অ্যাপটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আমাদেরকে অ্যাপের ভিতরে প্রবেশ করতে হবে। তো অ্যাপের ভিতরে প্রবেশ করলে এরকম আসবে গেট স্টার্টেড, এখানে ক্লিক করবেন। তো এরকম পেজটা আসবে। ঠিক আছে, তো এখানে দেখেন অডিও ভিডিও, যেটা আপনি এখান থেকে আপনি রেকর্ডিং করতে পারবেন, চাইলে রেকর্ডিং করে সরাসরি আপনি কাজে যেতে পারবেন। সো এটা যদি না চান তাহলে বাদ দেন, আমরা শুধু আমাদের ফাইল যেটা আছে সেটাকে আমরা রিমুভ করব। সো এর জন্য প্রথমে তো আমাদের ব্রাউজে আসতে হবে, অ্যালাউ করে দিতে হবে সব কিছু। তো অ্যালাউ করলে আমাদের এখানে যেই জায়গার মধ্যে আমাদের রেকর্ডিংটা আছে, ভিডিও রেকর্ডিং হোক অডিও রেকর্ডিং হোক, উভয়টাই কিন্তু এক, সিস্টেমটা এক। সো এই কারণে ভিডিও অডিও বিষয়টা নিয়ে কেউ মাথা ঘামাবেন না। সো আমি এখানে আমার একটা রেকর্ডিং আছে, অডিও রেকর্ডিং আমি দেখাচ্ছি। আপনি কিন্তু ভিডিও রেকর্ডিং দিলেও যেরকম অডিও রেকর্ডিং দিলেও সেরকম একই জিনিস, আপনার এখানে অন্য রকম কিছু আসবে না। সো আমি একটা রেকর্ডিং নিতেছি। ফাইল যত বড় হবে আসতে একটু দেরি হবে তার। সো আসার পর এই যে দেখেন আমি আপনার আওয়াজটা শোনাচ্ছি। ঠিক আছে, এক মিনিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। দেখেন আওয়াজটা কিন্তু যখন শুরু হয়েছে তখন অনেকটা আওয়াজ, মানে খুব ভিতর থেকেই খুব আওয়াজ আসতেছে। ঠিক আছে, তো ভালো আছেন। শোনান। আজকের ভিডিওতে আমরা কথা কিন্তু আওয়াজ আসছে। তো দেখেন এরপর আপনাদের যেটা করতে হবে, এফেক্টে যেতে হবে। একদম উপরে দিকে কোনো এফেক্ট লেখা আছে, তো এফেক্টে গিয়ে এরপর এখানে নয়েজ গেট অপশন যেটা আছে, এই যে দেখেন লাউডনেসের 4 নম্বর অপশনটা, 4 নম্বর 5 নম্বর অপশনটা নয়েজ গেট। সো এখানে আসতে হবে। এই যে পেজটা দেখছেন, এখানে কিন্তু তারা অলরেডি একটা সিস্টেম দিয়ে দিয়েছে, অর্থাৎ এই পরিমাণ থাকলেও আপনি এটা দিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন। অর্থাৎ এরকম সিস্টেমে দিয়েও আপনি নয়েজ রিমুভ করে দিতে পারবেন। এই যে দেখেন আমি এখন চালিয়ে দেখাচ্ছি আপনাদের। এখান থেকে কিন্তু আপনি প্রিভিয়াস দেখতে পারবেন, অর্থাৎ এই যে দেখেন আওয়াজটা কিন্তু আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো বন্ধ আছেন। হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিশেষ করে আমাদের অনেক সময় প্রয়োজন হয় যে আমাদের ভিডিও চলতেছে কিন্তু আমরা এই যে দেখেন অনেকগুলা নয়েজ কিন্তু বাদ হয়ে গেছে অলরেডি, প্রচুর নয়েজ বাদ হয়ে গেছে। কিন্তু এবার এর মধ্যে থেকে কিন্তু এতটুকুই যথেষ্ট, মানে এখানে যেভাবে তারা ডিফল্টভাবে দিয়ে দিছে এর থেকে বাইরে বেশি কিছু আপনাদের কোনো প্রয়োজন না। যদি আপনার একটু বেশি প্রয়োজন হয় তাহলে রিলিজটা একটু বাড়িয়ে দিতে পারেন, সর্বোচ্চ 60 পর্যন্ত। এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে স্বাভাবিক যেটা তারা 50-এ দিয়েছে এটাই যথেষ্ট। এখান থেকে আপনি যদি কোনো কিছু ইচ্ছে তাহলে একটু এদিক ওদিক করে নিতে পারেন, তবে আমার মতে যতটুকু তারা দিয়ে দিচ্ছে এতটুকুতেই যথেষ্ট। আপনাদের এখান থেকে কমানো বাড়ানোর কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, এটা এগুলো তেমন একটা কমানোর বাড়ানোর প্রয়োজন নাই, যা আছে তাতে যথেষ্ট। আপনি এখান থেকে শুধু চালিয়ে দেখতে পারেন। তারপরেও যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি এখান থেকে এদিক সেদিক কিছু করে নিতে পারবেন, সামান্য সামান্য করবেন, বেশি না, আপনার প্রয়োজন মতো আর কি। এরপর আপনি এখানে টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দিয়ে দিলে এটা হয়ে গেছে। আপনি আবার চালিয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর আপনার এখান থেকে ফাইলে আসতে হবে, অর্থাৎ যেরকম হয়ে গেছে হয়ে যাওয়ার পর আশা করি সবাই ভালো আছেন। হয়ে যাওয়ার পর এখান থেকে ফাইলে আসতে হবে, একদম কোনাদি ফাইল, এরপর এক্সপোর্ট। এরপর আপনার এখান থেকে ট্র্যাক নামে যে অপশনটা আছে এটা, এরপর আপনার এখান থেকে ফাইল চুজ করতে হবে যে ফাইলে আপনি এটা রাখতে চান। তো আমি এই যে রেকর্ডিং অপশনটা, স্ট্যান্ডার্ড রেকর্ডিংয়ে ওই সময় আগে একটা ছিল, এখন আরেকটা দিতেছি স্ট্যান্ডার্ড রেকর্ডিং। এখানে আপনি কোনো নাম দিতে পারেন, তারপর সেভ অ্যাজ। ওকে, এরপর এক্সপোর্ট। ওকে, আপনার এটা কিন্তু অলরেডি রেকর্ডিং হয়ে গেছে, আপনার নয়েজও রিমুভ হয়ে গেছে। এরপর আপনি যদি চান আপনার এখান থেকে যে কোনো জায়গায় কাইনমাস্টার হোক যাই হোক, আপনি যেখান থেকে আপনার এডিটের দরকার সেখানে নিয়ে যেতে পারেন।
করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে আসবে। ভিডিওটা দেখার পর যদি আপনার সামান্য পরিমাণে কোনো রকম উপকার আপনার মনে হয় যে উপকার হয়েছে, তাহলে আপনি অবশ্যই লাইক করবেন এই ভিডিওটার মধ্যে, এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অন্যান্য ভিডিও আছে এগুলো একটা একটা করে দেখতে থাকেন। আশা করি সবাই উপকারে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।